मजार भिडियो होते चले तो भाई भिडियो लास्ट अब्दि देखते आज्जू भाईर आज के गेम प्ले करब भाई पास एक ही रकम ड्रेस पड़े एक तो भाई दो एक ही रकम ड्रेस आज तो एक खेला स्टार्ट हो जाए आज्जू भाई एक खूब खाप मारा शुरू कर देवे तो भाई लास्ट अब दि वीडियो देखते थको खूब ही एक मजार वीडियो होते चले ठीक है। तो भाई यार सबाई की यार कमेंट करो यार आज्जू भाई के कि तुम्हार भलो लागे यार ना लागे से कमेंट बक्स ऑब्वियसली जाओ यार हमार तो आज्जू भाईर जो वॉइसटा आछे ओटा खूब ही भलो लागे यार आशा करी तुम्हारों आज्जू भाईर जो वॉइसटा आछे ओटा खूब ही भलो लागे। तो आमरा एखाने एखन माठे चले एसेछेन माठे आमाके फुटबल कर देवा होयेछे फुटबल सबाई आमाके लाथी मेरे मेरे फुटबले गोल देवार चेष्टा करबे ठीक आछे। तो भाई खूब ही एक ओ भाई आबार आमि मानुषो हये गेछि तो भाई खूब ही एक मजार एखाने जो दृश्यटा दिए दिए तो एखन आमरा आज्जू भाईर साथे आमरा नाबो हलो नीचे। तो भाई लोग हमें क्लॉक टावरे ने क्लॉक टावरे खूब ही मजा हो कारण एखे हमारे और एक स्क्वाड ने तो भाई सवार प्रथम क्लॉक टावर पिक सब जगह जख ही हमें नामी ना तक को लूट ही पाव जाए ना क्या हमें जाए ना कारण हमें लूट पाई ना। तो आज के देखल सवार प्रथम एक बंदूक पे गे P90 तो भाई हमें जी हमारे को दरकार पड़े ना कारण ऊपर ही आज्जू भाई वाला आो वा एक शेष कर दे ठीक है। तो हमारे एक सेंसिटिविटी प्रब्लेम होती साथ ही ठीक कर लार पर गए देखी एनिमीटा के मेरे दिए यार खूब ही मजार एक भिडियो है आज्जू भाई साथे साथे AWM ও পেয়ে গেছে। তো ভাই AWM দিয়ে ফটাফট মারবে এখন AWM এর তোমাদের খেলাও দেখতে পাবে ভাই কতগুলো কিল করে শুধু দেখবে यार नीचे ফটাফট AWM এর খুব গাম মারপিট তোমরা দেখতে পাবে আজ্জু ভাই শুধু নিচে নাম উঠবে আজ্জু ভাই আর আজ্জু ভাই। তো ভাই তোমরা লাস্ট অবধি দেখতে থাকো তো ভাই দেখো এখানে আমাদের এখন আমরা এখান থেকে সিদ্ধান্ত নি। तो भाई लोग हमें कोनो रकम क्लॉक टावरे अल्प एकटू लुटे सोजा गेलाम हलो फैक्टरी दिखे तो फैक्टरी दिखे दौड़ाते थाकलाम एंड चार जन मिले आनंद आमी एडी और आज्जू भाई सबाई एकसाथे जाच्छिलाम फैक्टरी दिखे फैक्टरी ढोकार साथे साथे एक आवाज़ पेलाम गुलिर आवाज़। तो भाबलाम एनिमी आछे होयतो तो सोजा सोजा ओदेरके आगे पाठालाम तो भाई आमी पीछे नहीं थाकि यार आगे मरले ओरा मरुक तारपर आमी जाबो। तो एखाने देखो मैपेर मध्ये सिगनालो दिए दिएछे तो आमी सोजा सोजा एखान थेके दौड़ाते थाकलाम एंड वेट करलाम वेट करार पर आमी एखाने ग्लोबाल आरे सबकिछु ठीकठाक आछे किना आमार देखे निल। तो भाई साथ ही नीचे एक एनिमी लाभ दिल एरक मन हलो तो दिखा खुज दिलम बाट एखे को एनिमी की देखते पेलम ना। तो जैक हमको आज्जू भाई बलो ओदि को एनिमी हम ऊपर के नीचे ने बेचे तो भाई हमें साथ ही देखते बाट नहीं तुणे ओरा ऊपर जो कटा एनिमी छो भाई सब कटा के ओखे मेरे दिए पुरो एकदम ठीक है। तो भाई हमें तो जेते जेते एनिमीगुलो के मारा हो गए बट हमें तबु यार दौड़ाते थकलम। तो भाई चलो किचू ना कि जाए तुम्हारा नीचे देखो जो हमारे प्लेयारे नाम देखा तो ऊपर पुरो फाका कर दिए वाला चेकटा छो यार ऊपर फटाफट कर मेरे तो हमें नीचे खुजिलाम तो नीचे को एनिमी पेलम ना। तो ये हमें सबाई अल्प अल्प को लुट पेलम कारण एरा जा लुटे छो सेगुलो चले एखे मजदार एक बेपार आए जो भाई यत खुण दूर लुट पाय बाट लुट पे गे तो खुजी XM8 तो हमें एखान साथ ही लोटार पर ही एखान साथ ही लाभ दिल लाभ दौड़ा। तो एनिमी खोजार जो भाई पुरो मैचाते ही ना शुद्ध एनिमी और एनिमी खुजे गे भाई एक मैं माथाय आसें भाई एक बसि सार्वाइव करी एरक बेपार ही है। तो भाई एरपर सोजा पचिन नखे गलम एंड पचिन नखे जाने आबो एक गलर आवाज़ पेलम एंड आज्जू भाई बलो यार एखे कोथा एनिमी आज तो सोजा नीचे नामलम नामार पर देखी कि भाई एनिमी एक मारपीट कर तो एखे मारते ही कोथा लेके गल गुली एत डैमेज दिल भाई किलटा कि एक निल। तो भाई यार एक तो पाई तो भाई पेलम ना गेम मरे गए ताके मारलम। तो भाई हमें भावलम एबार तो किल नहीं ही छाड़ो हमें सोजा एदि के दौड़ाल दौड़ानों पर सोजा MP40 एखान हाथे नहीं बन हाथे नार पर भाई पीछने के आसिस भाई ड़े दिन हमें किलटा नहीं। तो भाई मारते गलम कि एखान मेरे दिए भाई सोजा मारब कि हमें गुली चालम बाट गाए तो लागलो ना बट क्या मेरे दिए तो भाई जैक एखे हम तो किल पाई बाट जा खेल आज्जू भाईर साथ खूब ही मजा आससे ठीक है। खूब ही एक मजार खूब ही फानी एक बोलते पर लाइव देखाना हो तुम्हारा देखते पो लाइवे तो बलो कि XM8 ছেড়ে দিয়ে ফাইনালি আমি XM8 পেয়ে গেছি। তো এবার তো খেলা হবে यार কারণ XM8 আমার প্রিয় একটা বলতে পারো এখন খুবই আমি XM8 চালাচ্ছি এন্ড খুবই একটা মজা আছে ঠিক আছে। তো এবার আমাদের যাওয়া যাক সোজা আমরা আজ্জু ভাইয়ের জন্য ওয়েট করলাম তো আজ্জু ভাইকে আগে যেতে দেব তারপর আমি যাব। তো আগে আমি গেলাম না তো আজ্জু ভাই যখনই উঠে গেল তখনই আমি এখান থেকে নামলাম। তো ভাই ব্যাকগ্রাউন্ডে হয়তো ভয়েস শুনতে পাচ্ছ আজ্জু ভাই আজ্জু ভাইয়ের কারণ আমি ভয়েসটা একটু হালকা করে দিয়েছি কারণ পুরোপুরি বাড়িয়ে দিলে তাহলে আমার ভয়েসটা তোমরা শুনতে পাবে না यार। তো চলো আমরা এখানে এখন চলে এসেছি পিকে তো আমরা এনিমি খুঁজে যাচ্ছি আর 24 জন বাকি আছে বাট কোথায় यार আমরা পিকে এলাম এন্ড পিকে আসার পর একটু দৌড়াদৌড়ি করলাম এখানে। তো
ওই দৌড়াদৌড়ি করার পর আমরা এখানে চলে এলাম বিমা শক্তিতে। পিকে এনিমি পাইনি, তো এখানে বিমা শক্তিতে আজ্জু ভাই বললো এনিমি থাকবে, তো ভাই একটা এনিমি ছিল, এক কাপাক ঘাপ আমি মেরে দিলাম। তো ভাই খুবই মজা লাগলো, কারণ পুরো হেডে লেগেছি। অ্যান্ড হেডে লাগার পর আজ্জু ভাই জিজ্ঞেস করছিল যে ভাই ওখানে একটা এনিমি ছিল কে মারলো, তো তখন আমি বললাম ভাই হেডে পড়ে গেছে, হেডে মেরে দিয়েছি। তো ভাই খুবই একটা মজাদার খেলা হচ্ছে, অ্যান্ড এখানে আজ্জু ভাইয়েরও মারছে। আমি লুটতে এসেছি কারণ আমার কাছে গ্লো ওয়াল নেই। তো আরও একটা এনিমি আছে, তো ভাই এখানে যা মানে খুবই একটা ভালো গেম প্লে চলছে, খুবই মজাদার গেম প্লে চলছে। তো আর একটা গেম প্লে হবে এরপর যেটা আছে, খুবই মজাদার হয়েছে, আমি তোমাদেরকে ওটা দেখাতে পারছি না বলতে অনেক বড় গেম প্লে হয়ে যাবে। তো ভাই এই গেম প্লেটায় দারুণ একটা মজা এসছে, তো এখন আমি লুটবো ভাবছি, কারণ এখানে সবাইকে ওরা শেষ করে দিয়েছে। ভাই এত ভালো ভালো, তো ভাই এরা এত ভালো ভালো প্লেয়ার, বিশেষ করে উপরে আনন্দ ভালো খেলছে, এখানে সবাই ভালো খেলছে। তো ভাই আজ্জু ভাই তো ভালো খেলছেই অবভিয়াসলি, তো ভাই আজ্জু ভাইয়ের ব্যাপারে কিছু বলারই নেই, কারণ দারুণ খেলছে। তো এখন আমরা এখান থেকে যাচ্ছি, ইয়ার যাওয়ার পর এনিমি খুঁজেই যাচ্ছি, আর কখন দিয়ে এনিমি খুঁজছি, তো এনিমি পাচ্ছি না। আজ্জু ভাই বলছে এনিমি কোথায়, ইয়ার 12 জন বাকি আছে, আমরা পুরো ম্যাপ যে আছে পুরো ম্যাপ ঘুরে নিয়েছে, বাট এনিমি আর পাচ্ছি না। এটা অনেক সময় তোমাদের সাথে হয়ে থাকে যে ভাই তোমরা এনিমি খুঁজে যাচ্ছ বাট এনিমি পাচ্ছ না। তারপর আমি এখান থেকে গেলাম, তো যাওয়ার পরই আমি দেখলাম কি যে ইয়ার আমাকে কি একটা মনে হয় গুলি চালাচ্ছে, তোমরা যদি দেখো এক্ষুনি যে ভাই আমি এটা নিতে যাব, অ্যান্ড আমাকে কেউ একটা গুলি চালাচ্ছে। তখন আজ্জু ভাই বললো কার কাছে এনিমি, তখন বললো আইকন পল। তো ভাই যখনই আমার কাছে এনিমি চলে এসছে, আমি সাথে সাথে গ্লোয়ালটা মারলাম, তো আর গ্লোয়াল নেই, আমি সাথে সাথে বললাম যে ভাই তোমরা মারো ইয়ার। তো আজ্জু ভাই এখান থেকে পুরোপুরি রেডি একদম মারার জন্য, আমিও চালালাম গুলি। তো চালানোর পরই তখন আমরা দৌড়ে দৌড়ে আগে যেতে লাগলাম, ঠিক আছে। তো উপর থেকে এনিমিটা পালিয়ে যাচ্ছিলো, তোমরা যদি দেখো ওখান থেকে উপর থেকে এনিমিটা পালিয়ে যাচ্ছিলো, বাট ইয়ার আমরা 4 জন ইয়ার, ওকে কে বাঁচাবে এখন, ওকে বাঁচাবেটা কে। তো মজা ইয়ার শুধুই মজা, কারণ একজনকে 4 জন মিলে মারতে ইয়ার মজাই আলাদা। এখানে আই থিঙ্ক এটাকে আজ্জু ভাই হেডশট দিয়েছিলো, ঠিক আছে। আমি আজ্জু ভাইয়ের থেকে গ্লোয়াল চাইলাম, তো আজ্জু ভাই দুখানা গ্লোয়াল দিল, কারণ আমার কাছে গ্লোয়াল ছিল না, তো আমি গ্লোয়াল হাতে নিয়ে নিলাম। নেওয়ার পরেই দৌড়াতে থাকলাম ইয়ার, লাস্ট অবধি দেখবি ইয়ার বোয়া হয়ে যাবে, বুইয়া বুইয়া বুইয়া, ঠিক আছে। তো আমার খেলা এখানে 3 জন দেখছে, 2 জন দেখছে, 1 জন দেখছে, কারণ আজ্জু ভাইয়ের সাথে খেলছি, হয়তো আমার খেলা কেউ দেখবে না, তো মাঝে সাঝে ঘুরে যাচ্ছে আমার দিক থেকে। তো চলো ইয়ার 9 মিনিটের ভিডিও হয়ে গেছে, 9 মিনিট 19 সেকেন্ড 161 সেকেন্ডের ভিডিও আমার, ঠিক আছে। তো ভাই মজা হয়েছে, তাই জন্য এত বড় ভিডিও চালাম। এখানেও এনিমিকে আমরা দেখে নিয়েছি, এনিমিকে এখানে আমি ড্যামেজ দিয়েছি, বাট ইয়ার কিল পাইনি, কারণ ইয়ার ড্যামেজ দিচ্ছি যেগুলোকে সেগুলোকেও কিলকে নিয়ে নিচ্ছে আমার এখান থেকে। বাট ইয়ার তবুও খুবই মজার এখানে হয়েছে ভিডিওটা, তোমরা দেখো যদি সামনে এনিমি পিছনে এনিমি প্রচুর প্রচুর ড্যামেজ দিতে পারিনি, বাট মোটামুটি ড্যামেজ দিয়েছি। তো আমি দৌড়াতে থাকলাম ইয়ার, যদি কিলটা একটু পেয়ে যায়। তো পিছনে এনিমি আছে, আমি এখানে কিল করতে করতে ওয়াল লাগালাম, ওয়াল লাগানোর পরেই আমি পিছন দিকে যাবো ভাবছিলাম, তো তারপর না এটাকেই মেরে যাবো, তো ও ওয়াল লাগিয়েছে, ওয়ালটাকে আমি এখানেই ভেঙে দেবো এক্ষুনি, ঠিক আছে। তো দেখো এনিমি আর একটা আছে, তোমরা যদি দেখো ওখানে এনিমিটা, তো ভাই লাগছে না কেন গায়ে, আমি যতই মারার চেষ্টা করছি গায়ে কেন লাগছে না। তারপর আমি এখান থেকে মারা শুরু করলাম, তো আমি বললাম চলো ইয়ার পিছন দিকে যাওয়া যাক, ওদিকে মেরে দিয়েছে না মেরে দিয়েছে বুঝতে পারছি না, কে কোথা থেকে ওম চালাচ্ছে, কে কোথা থেকে কী চালাচ্ছে বুঝতে পারছি না। দেখো টিএসজি আনন্দ কিল সবই এখন কিল আমাদের টিমের হচ্ছে, তো ভাই ওটাকেও আমি প্রচণ্ড ড্যামেজ দিলাম, বাট ইয়ার কিল পেলাম না। তো আমি বললাম যে ভাই কী হচ্ছে ইয়ার, আমার 800-900 কাছাকাছি ড্যামেজ হয়ে গেছে টোটালি, তো ভাই তাও একখানা কিল করে আমি বসে আছি। তো ভাই তারপর আমি এখানে গেলাম, তো যাওয়ার পর দৌড়ালাম, যদি এই কিলটা পেয়ে যায় তো ভাই আমার আগে ওরা পৌঁছে গেছে, অ্যান্ড যাওয়ার পরই ওখান থেকে আমি ড্যামেজ তাও দিলাম ইয়ার, তা কিন্তু কিল ওরা তার আগে তো নক করে রেখে দিয়েছে, ভাই এই কিলটা আমি পাবো কী করে। তো লাস্টে আর লাস্টে মাত্র 3 জন বাকি আছে, আমরা এখান থেকে ঘুরে যাচ্ছি। তো ঘোরার পর আমরা এখান থেকে এখনও পর্যন্ত এনিমি খুঁজছি, তো ভাই এনিমিকে এই গেমটাতে ভাই এনিমি কোথায় ছিল বোঝাই যাচ্ছিলো না। আর 2 জন আছে, অ্যান্ড 2 জন প্রথমেই আজ্জু ভাইকে একজন চালিয়েছে, না আজ্জু ভাই ওখান থেকে দেখো কিল করে দিয়েছে বিট্টুকে একদম। তো ভাই তারপর দুটোকে একসাথে কিল করলেন, আমরা এখানে বোয়া পেয়ে গেলাম। তো ভাই সবাই হ্যাশট্যাগ বোয়া লিখে দেবেন, আজ্জু ভাইয়ের সাথে গেম প্লেটা কেমন লাগলো সেটাও কমেন্ট করো। তো ভাই আমার তো খুবই মজা এসে গেছে, অ্যান্ড তোমাদের কেমন লাগলো সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে কিন্তু জানাবে। অ্যান্ড তোমরা যদি দেখো এখানে মানে খেলা মোটামুটি ভালোই হয়েছে, অ্যান্ড এখানে আমি 53+ পেয়ে গেছি, অ্যান্ড 1000 ড্যামেজ আর 1000 ড্যামেজে একটা কিল, অ্যান্ড 800 ড্যামেজে 4টে কিল এডি, ভাই মারো মুঝে মারো।